আমের কাস্টার্ড শরবত ছোট বড় সবাই খুব পছন্দ করবে, খুব মজা করে খাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ তৈরি করে দেখাবো আমের কাস্টার্ড শরবত। সম্পূর্ণ ভিডিও দেখতে আমার সাথেই থাকুন। আমি কিভাবে শরবতটি তৈরি করেছি চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলাতে একটা প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ তরল দুধ। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আমি এখানে মিষ্টির জন্য চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। চলুন ছোট্ট একটা কাজ সেরে ফেলি। আমি এখানে একটা বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ দুধ। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা আমি খুব ভালোভাবে গুলিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা না থাকে। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটা প্রায় তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কোনো দানা নেই। দুধটাও বলক এসে গেছে। দুধটা খুব বেশি সময় ধরে জাল করে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। দুধটা ফুটতে শুরু করেছে। এখন আমি কাস্টার্ডের মিশ্রণটা দুধে দিয়ে দিব। মিশ্রণটা দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে হবে, কোনোভাবে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কাস্টার্ডটা দেওয়ার পর জমাট বেঁধে যাবে। তাই খুব ভালোভাবে নেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই মিশ্রণটা দুধে দেওয়ার সময় ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব আর কাস্টার্ডের এই মিশ্রণটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে আম ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর একটা আম আমি আমের পিউরি করে নিয়েছি। এখন আমি এই কাস্টার্ডের মিশ্রণের মধ্যে আমের ছোট টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমের পিউরি। আমটা অবশ্যই মিষ্টি আর আঁশমুক্ত হতে হবে, তাহলে শরবতটা খেতে বেশি ভালো লাগবে। আর যদি কোনো কারণে আমের মধ্যে আঁশ থাকে তাহলে অবশ্যই আপনারা চালনি দিয়ে চেলে দিবেন, তাহলে আর কোনো আঁশ খাওয়ার সময় বিরক্তর কারণ হবে না। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আমের কাস্টার্ড শরবত। অনেক বেশি স্বাদের কাস্টার্ড শরবত। বাসায় অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে জানাবেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।